নমস্কার সকল দর্শক বন্ধুদের দীপ্রাহরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করি আজকের ভিডিও। আজ সোমবার 16 জুন 2025। এখন আমাদের ঘড়িতে বাজে 2:15। আমরা ধরবো চন্দননগর স্টেশন থেকে 3:05 ব্যান্ডেল লোকাল। আমরা প্রথমে যাব হাওড়া। হাওড়া ঢুকছে আমাদের ট্রেন। এখন আমাদের ঘড়িতে বাজে 4টে বাজে। এবারে আমাদের ট্রেন হাওড়া স্টেশনে ঢুকবে। তবে হাওড়া স্টেশনে ঢুকবার আগে আপনারা লক্ষ্য করেছেন ডান দিকে একটা টাওয়ার তৈরি হচ্ছে। এই টাওয়ারটির নাম হলো পঞ্চদ্বীপ মিনার। এটা 120 মিটার লম্বা। এটা বিলিয়ার্স পার্কে তৈরি হচ্ছে, ভারতের সবচেয়ে বড় অবজারভেটরি টাওয়ার। এই যে রাজধানী দাঁড়িয়ে আছে এখানে, এখনো প্ল্যাটফর্মে দেয়নি, 9 নম্বরে প্ল্যাটফর্মে দেবে। আর এখানে তৈরি হচ্ছে 134 মিটার লম্বা 4 লেনের কেবল স্টেড রোড ওভার ব্রিজ। আগের পুরনো ব্রিজকে রিপ্লেস করা হবে। 4:15 বেজে গেছে, আমাদের 4:50 ট্রেন। 9 নম্বর প্ল্যাটফর্মে ঢুকে গেছি। এই 9 নম্বর প্ল্যাটফর্মে আসছে 12301 হাওড়া রাজধানী ভায়া গয়া। এখনও ট্রেন দেয়নি, আমরা এগিয়ে যাচ্ছি। 9 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে ভারতবর্ষের প্রথম হাওড়া নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস, যা ছিল হাই স্পিড ফুললি এয়ার কন্ডিশন প্রথম ট্রেন, এবং এটি চালু হয়েছিল 3 মার্চ 1969। এটা হলো B7। আমাদের সিট পড়েছে 9-12 হাওড়া রাজধানী। এটা হলো আমাদের B7 উঠছে এখন। B7 আমরা একবার B7। এই রাজধানী এক্সপ্রেসে আমাদের কোচ হলো B7 এবং আমাদের বার্থ নাম্বার হলো 12 এবং 9। এই দেখুন, এটা হলো 12 আর এই পাশে হলো 9। আমাদের দুটোই লোয়ার বার্থ পড়েছে। আর দেখুন, এই যে এখানে সমস্ত কিছু এই প্যাকেটের মধ্যে সমস্ত জিনিসপত্র দেওয়া আছে, বালিশের ওয়ার থেকে আরম্ভ করে সমস্ত কিছুই এখানে দেওয়া আছে, সব ঠিকঠাক আছে। এই যে আমাদের কম্পার্টমেন্ট। মাসিও চলে এসছে। এই যে মাসিকে এগিয়ে দিতে এসছে আমার মাসতুতো ভাইয়ের শ্বশুর। আমাদের ট্রেন ছেড়ে দিল। আমরা দুজনা যাচ্ছি দিল্লিতে। এই যে আমার মাসি সার্ভে পার্ক থেকে এসছেন। এখন আমরা রাজধানীতে যাচ্ছি দিল্লিতে সিআর পার্কে আমার মামার বাড়ি আছে, সেখানে দিদিমাকে দেখবার জন্য যাচ্ছি। বিকেল 4:50 ছেড়েছে, আগামীকাল সকাল 10:05 একদম নয়াদিল্লি স্টেশনে ঢুকবে। আমাদের এখানে অ্যানাউন্স করলো 17 ঘন্টা 10 মিনিটে পৌঁছে যাবে। এখন জল দেবে আমাদের 5টা বাজতে 5-এ 9 নম্বরে জল দেবে। হ্যাঁ ঠিক আছে, দুটো 9 আর 12 আমাদের। দেখ, আপনার নামটা বলুন। আমার নাম শিবশঙ্কর দেবনাথ। বাহ। রাজধানী এক্সপ্রেসে কমপ্লিমেন্টারি ফুড স্টার্ট হলো। এখন আমাদের ঘড়িতে কটা বাজে? 6:45 বাজে। 6:45 সময় এগুলো ছিল। দেখে দিয়েছি। চিড়ে ভাজা দিয়েছে। এটা হলো টু গুড বিস্কিট, সামোসা, এটা সিঙ্গারা দিয়েছে একটা, আর টিকিট, এটা সস দিয়েছে টমেটো কেচাপ, আর এটা নিশ্চয়ই
লেখা আছে বা দুটো ডেলিসিয়াস ওয়েলকাম ব্রেড দিয়েছে। বাইরে এক পশলা ভালো বৃষ্টি হয়ে গেল। শক্তিগড় যাচ্ছে, কানপুর চলে গেল, এবার বর্ধমান আসছে। এটা খুব শক্ত না? হ্যাঁ, সাবু দিয়ে বাদাম দিয়ে করেছি। এমনি টেস্ট আছে না? টেস্ট আছে। চা ও চায়ের জল, এই যে চায়ের চায়ের জল জল দিয়ে গেল, এক নম্বরে চায়ের জল দিয়ে গেল, এই যে চায়ের জল, আর চা কিটটা দিয়েই দিয়েছে, গরম জল সবাইকে দিয়ে দিচ্ছে। তবে চা অনেক দেরি করে দিল, তাই না? হ্যাঁ, প্রায় 6টার সময় চা দিয়েছি। চা খারাপ বাস কটায়? 4:30। হ্যাঁ, 4:30 5টা। হ্যাঁ, সেখানে এখন 6টা বাজতে চললো, এখন চা দিয়ে চায়ের কিট দিয়েছিল কিছুক্ষণ আগে। আর এটা হলো ব্রেড স্যান্ডউইচ। এগুলোতে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়, দুপাশে সিঁড়ি আছে। টিকিট চেকিং হয়ে গেল, ট্রেন চলেছে আসানসোলের দিকে। আমার মাসি যাচ্ছে, আর এখানে বলে রাখছি, মাসি একা হয়ে গেছে, মেসোমশাই নেই, ছেলে বিয়ে দিয়েছে, ছেলেও আছে, সবাই আছে, কিন্তু মেসোমশাই চলে গেছে। আচ্ছা মাসি, মনে আছে আপনার বিয়ের সময় একই ট্রেনে যাচ্ছি, আজকে আপনার সঙ্গে ট্রেনে যাচ্ছি, আবার আপনার যখন বিয়ে হয়েছিল দিল্লি থেকে আমরা যাচ্ছিলাম কলকাতায়, সেটা কত সালে হবে? আমার 72। 72-তে মনে আছে? সমস্ত বরযাত্রীর সঙ্গে মাসিকে ও তুই নিয়ে তখন যাচ্ছে। ছোট ছিলি, তুইও হ্যাঁ, গিয়েছিলি। আমি গিয়েছিলাম হ্যাঁ, হ্যাঁ, আপনার বিয়ের সময়, হ্যাঁ, হ্যাঁ, একই জানি, ট্রেনে হ্যাঁ, ফিরছিলাম। হ্যাঁ। তখন সমস্ত বরযাত্রী সহ এই ট্রেনেই আমরা কলকাতায় ফিরছিলাম। হুম, রাধা গোবিন্দনাথের বংশধরে না? হ্যাঁ। আমার দাদা শ্বশুর, আমার দাদা আচ্ছা। গোবিন্দনাথ আমার দাদা শ্বশুর। হ্যাঁ, দাদা শ্বশুর হুম। পণ্ডিত, বাংলাদেশের পণ্ডিত রাধা গোবিন্দনাথ, হুম, নাথ সম্প্রদায় সহ সবাই জেনে হুম, উনি বিভিন্ন বইও লিখেছিলেন হুম। এবং পণ্ডিত মানুষ ছিলেন, প্রফেসর ছিলেন না? কলেজের প্রফেসর ছিলেন। হ্যাঁ, হ্যাঁ, কলেজের প্রফেসর ছিলেন। হ্যাঁ। রাধা গোবিন্দনাথের বংশধর আমার মেসমশাইরা ছিল। এবার আসানসোল ঢুকবে, ভাল লাগছে তো ট্রেনে? এখন আসানসোল আসছে। হ্যাঁ, আসানসোল প্রথম স্টেশন আসানসোল। ও, আমাদেরই কলকাতায় হাওড়া, আসানসোল, এরপর ধানবাদ, তারপর যাবে পরশনাথ, হুম, তারপর গয়া চলে আসবে, তারপর পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, তারপর ওটা তো মুঘল সরাই ছিল, তারপর প্রয়াগরাজ, তারপর কানপুর সেন্ট্রাল থেকে একদম দিল্লি। আমাদের এই 12301 হাওড়া রাজধানী এক্সপ্রেস ভায়া গয়া 5টা স্টেটের মধ্যে দিয়ে যাচ্ছে। প্রথম তো ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ, তারপর যাচ্ছে ঝাড়খণ্ড, বিহার, ইউপি উত্তরপ্রদেশ, তারপর নিউ দিল্লি। আমাদের এখানে অ্যানাউন্স করলো 17 ঘন্টা 10 মিনিটে পৌঁছে যাবে। এই ট্রেনের এভারেজ স্পিড 84 কিলোমিটার প্রতি ঘন্টায়, ম্যাক্সিমাম স্পিড এই ট্রেনের 130 কিলোমিটার পার আওয়ার। আমাদের এই ট্রেনের 8টা ইন্টারমিডিয়েট স্টেশন আছে। প্রথম হাওড়া থেকে ছেড়ে ফার্স্ট স্টেশন আসানসোল আসছে, আসানসোলের পর ধানবাদ ঢুকে যাবে, সেটা ঝাড়খণ্ডের মধ্যে, সেখানে ধানবাদ, পরশনাথ এই দুটো স্টেশন, তারপর বিহারে ঢুকবে গয়া, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় যেটা মুঘলসরাই ছিল সেই পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, তারপর প্রয়াগরাজ যাবে এবং কানপুর সেন্ট্রাল স্টেশন ইউপির, তারপর দিল্লি চলে যাবে। এই ট্রেনটা 12301 আপনারা দেখেছেন বর্ধমানে দাঁড়ায় না, কিন্তু রাজধানী এক্সপ্রেস হাওড়া থেকে যেটা ছাড়ে
ভায়া পাটনা 12305 এবং 12306 বর্ধমানে দাঁড়ায়, যেটা পাটনা হয়ে যায় ভায়া পাটনা। আর আমাদের ট্রেনটা 12301 ভায়া গয়া হয়ে যাচ্ছে, এটা কিন্তু বর্ধমানে স্টপেজ নেই, ফার্স্ট স্টপেজ আসানসোল। ভায়া পাটনা হয়ে যেটা যায় সেটা হাওড়া, বর্ধমান, মধুপুর, জেসিডি, তারপর পাটনা, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, তারপর প্রয়াগরাজ জংশন এবং কানপুর সেন্ট্রাল থেকে সোজা দিল্লি চলে যায়। এই রাজধানী এক্সপ্রেসে 3 টায়ারের ভাড়া হলো 3020 টাকা, কিন্তু কালকে আমরা তৎকাল কাটতে বাধ্য হয়েছি, কোনো কনফার্ম টিকিট ছিল না বলে। 15 জুন 2025 টিকিট কাটা হয়েছে, সেখানে আমাদের পড়েছে 3224 টাকা, অর্থাৎ 204 টাকা করে বেশি চার্জ নিয়েছে তৎকাল। আর আপনারা জানেন তৎকাল ঠিক ট্রেন ছাড়বার আগের দিন সকাল 10টায় এসিগুলো চালু হয় আর স্লিপার চালু হয় সকাল 11টায়। এখন আসানসোলে ঢুকছি, 8:47 টাইম, 8:56, 57 ঢুকছি। আমাদের প্রথম স্টপেজ আসানসোল। আমাদের ট্রেন আসানসোলে ঢুকছে 6:47 জায়গায় 6:56 বা 57, কিছুক্ষণ লেট করেছে। আসানসোল স্টেশনে ঢুকে পড়লো, এখানে 2 মিনিট দাঁড়াবে। এটা হলো আসানসোল স্টেশন। আমাদের 12301 হাওড়া নিউ দিল্লি ভায়া গয়া এইমাত্র তার যাত্রাপথের 199 কিলোমিটার অতিক্রম করে এইমাত্র আসানসোলে ঢুকলো। এটাই ফার্স্ট স্টপেজ, এখানে 2 মিনিট দাঁড়াবে। 6:47 থেকে 6:49 ছিল, এখন লেট করছে 7 মিনিট। এটা ফার্স্ট স্টপেজ আসানসোল। এই যে আসানসোল থেকে এরা উঠবে। কোথায় যাবে তোমরা? তারাপীঠ। বাহ, ঠিক আছে, জয় মা বলো, জয় মা তারা। জল দিচ্ছে যারা নতুন উঠলো আর কি। ট্রেন ছেড়ে দিল, আসানসোল স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিল, ভাবেন না? আচ্ছা, চা আর কফি কত করে গো? চা 20 টাকা, কফি 30 টাকা। চা 20 টাকা, কফি 30 টাকা। ঠিক আছে, এখন তো খাবে না বলছে, পরে নেব। রাজধানী এক্সপ্রেসের এই জিনিসটা খুব ভালো লাগছে, কিছুক্ষণ বাদে বাদেই এসে এরা স্যানিটাইজ করছে, ক্লিনিং করছে। এটা সমস্ত ট্রেনেই হওয়া উচিত, লোকাল থেকে আরম্ভ করে সমস্ত ট্রেনে। আপনাদের জানাচ্ছি, আমার দিদিমা খুব সুন্দর রান্না করতে পারতেন। দাদু এবং দিদিমা খুবই ভক্ত ছিলেন স্বামী প্রণবানন্দজির। আমাদের এই ট্রেন 12301 হাওড়া রাজধানী এক্সপ্রেস ভায়া গয়ায় 23খানা বগি আছে। আমাদের থার্ড এসি আছে 11খানা, সেকেন্ড এসি আছে 6খানা, ফার্স্ট এসি আছে 2খানা, আর প্যান্টিকার একটা, আর 2টো জেনারেটর বগি আছে সামনে এবং পেছনে, আর একটা বগি আছে HCPV হাই ক্যাপাসিটি পার্সেল ভ্যান। এই নিয়ে 30খানা বগি আছে। আর আপনাদের ভাড়াটা জানিয়ে দিচ্ছি, আমরা তো তৎকাল কেটেছি 3224 টাকা পড়েছে 3020 টাকার মধ্যে। আর তার মধ্যে থার্ড এসির ভাড়া হলো, আর সেকেন্ড এসির ভাড়া হলো 4140 টাকা, আর ফার্স্ট এসির ভাড়া হলো 5155 টাকা। এই হলো এই ট্রেনের ভাড়া। আর এখানে ফার্স্ট এসি ছাড়া থার্ড এসি এবং সেকেন্ড এসিতে ডায়নামিক ফেয়ার আছে, মানে যত সময় এগিয়ে আসবে তত ট্রেনের ভাড়া বাড়বে। এখানে কোনো স্লিপার বগি নেই বা জেনারেল বগি নেই এই রাজধানী এক্সপ্রেসে। আমাদের এই যাত্রাপথের দ্বিতীয় স্টেশন হলো ধানবাদ। 257 কিলোমিটার অতিক্রম করে ধানবাদ ঢুকবে। এই ধানবাদে ট্যুরিস্ট প্লেস আছে,
এখানে মাইথন আর পাঞ্চেত বাঁধ আছে, তোপচাচি উইল্ড লাইফ স্যাংচুয়ারি আছে, ভাতিন্ডা ফলস আছে, শক্তি মন্দির আছে। আপনারা এখানে আসতে পারেন। আমরা গতবার এই ধানবাদে এসেছিলাম এবং স্টেশনে রিটায়ারিং রুমে থেকেছিলাম। আপনারা রিটায়ারিং রুমেও থাকতে পারেন এবং সাইট সিংও করতে পারেন। ভাতিন্ডা ফলস খুব সুন্দর, তোপচাচি উইল্ড লাইফ স্যাংচুয়ারি তো আরও ভালো। এছাড়া উত্তম কুমারের বাড়ি এবং ঝাড়খণ্ডের মধ্যে ধানবাদ খুব সুন্দর এখানে টুরিস্ট প্লেস, আর সবুজ বনানীতে চারদিক ঘেরা আছে। এই হলো আমাদের দ্বিতীয় স্টেশন আসছে ধানবাদ। আমরা আপনাদের ধানবাদটা দেখাবো। এখানে 5 মিনিট দাঁড়াবে। এখন বাইরের আবহাওয়া খুব ভালো, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। সকালবেলা আপনারা জানেন কলকাতায় 32 ডিগ্রি সেলসিয়াস ছিল, তারপর বিকেলের দিকে একটু ঝড় বৃষ্টির মতো হয়েছে, আর এখানে তো বাইরে বৃষ্টি হচ্ছে। আমাদের ঘড়িতে এখন 8:45 বাজে। 8টার সময় এই রাজধানী এক্সপ্রেসে ডিনার দেওয়া হবে। আমরা ননভেজ নিয়েছি, দেখা যাক ননভেজে কী কী আসে। ধানবাদ জংশনে ঢুকছে ট্রেন। ধানবাদ জংশন বন্ধ হয়ে যায়। 53। এই ট্রেনের শিডিউল টাইম ছিল 7:55, আর এখানকার ঘড়িতে বাজছে 7:54। 7:55 এখানে টাইম। 5 মিনিট দাঁড়াবে, 8টায় ছাড়বে। আমাদের 12301 হাওড়া রাজধানী ভায়া গয়া এইমাত্র তার দ্বিতীয় স্টেশনে এসে পৌঁছলো, ধানবাদ স্টেশনে। 257 কিলোমিটার যাত্রা অতিক্রম করে আমাদের ট্রেন এইমাত্র ধানবাদ স্টেশনে পৌঁছলো। ধানবাদে 5 মিনিট মাত্র দাঁড়াবে। 7:55 থেকে 8টা, আর 2 মিনিট আগে ঢুকে গেছে এখানে। এই নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস এইমাত্র ধানবাদ জংশনে ঢুকে গেল। আপনাদের ধানবাদ জংশনটা চারদিকটা একবার দেখিয়ে দিচ্ছি। এবারে আমাদের এই রাজধানী এক্সপ্রেসের টয়লেটে ঢুকবো। টয়লেটটা একবার আপনাদের দেখিয়ে দেব পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা। এটা হলো বেসিন, খুব লম্বা বেসিন, ভালোই জল পড়ছে, পর্যাপ্ত জল আছে। আর এখানে কোমোটের ব্যবস্থা আছে। দেখুন কোমোটটা খুব ভালোই আছে, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর এই নীল ফ্ল্যাশ দেওয়ার জন্য আলো জ্বলছে, জলও পড়ছে, মোটামুটি সুন্দর ব্যবস্থা আছে। যদিও ঝাঁ চকচকে নয়, তবু মানানসই, পরিষ্কার পরিচ্ছন্ন আছে, নিশ্চয়ই স্যানিটাইজ করেছে। ট্রেন এক্ষুনি ছেড়ে দেবে, চলুন সিটে গিয়ে বসা যাক। রাত 8:15 বাজে। আমরা ননভেজ নিয়েছি। থ্যাংক ইউ। আমাদের খাবারে দিয়েছে, ভাত দিয়েছে, রাইস, হ্যাঁ রাইস দিয়েছে, শুধু প্লেন রাইস না? হ্যাঁ প্লেন রাইস দিয়েছে, হ্যাঁ পরোটা দিয়েছে। হ্যাঁ পরোটা দিয়েছে, হ্যাঁ পরোটা তো টেস্ট হবে নিশ্চয়ই। দিয়েছে ডাল, হ্যাঁ ডাল দিয়েছে না? হ্যাঁ দিয়েছে চিকেন, এটা চিকেন দেয়। হ্যাঁ আর তার সঙ্গে আলু মটরের তরকারি, হ্যাঁ আলু মটরের তরকারি, আর এটা হলো দই দিয়েছে। হ্যাঁ টক দই দিয়েছে। ঠিক আছে, মাসি খাবারের রিভিউ দিচ্ছে রাজধানী এক্সপ্রেসে। রাজধানী এক্সপ্রেসে 8:25 রাতের ডিনার দিয়ে গেল। আমার মাসি বলবে আজকে আমরা নিয়েছি ননভেজ, খাবার কেমন হয়েছে মাসি রিভিউ দিচ্ছে। ভালোই হয়েছে, মাংসটাও খেতে ভালোই হয়েছে। টেস্ট হয়েছে? হ্যাঁ কম। আপনাদের দেখাচ্ছি পিসটা কেমন হয়েছে, দেখাচ্ছি। পিসটা মোটামুটি ঠিকই দিয়েছে। হ্যাঁ আর টেস্ট হয়েছে, মাসি রিভিউ দিচ্ছে। হ্যাঁ ভালো হয়েছে খেতে। ঠিক আছে। পরোটার সঙ্গে এরা আলুর তরকারি দিয়েছে, আর আলুর তরকারিটা খেতে বেশ ভালোই হয়েছে। পরোটার সঙ্গে ভালোই লাগছে খেতে।
আলুর তরকারিটা। আর পরোটাটা কেমন, নরম আছে তো? হ্যাঁ, নরমও আছে আর গরমও আছে আর কি। বাহ। হ্যাঁ। খাবারটা মোটামুটি ভালোই দিয়েছে আর কি। 2:56-তে আমরা প্রয়াগরাজ জংশনে ঢুকে গেলাম। খুব বড়, তার আগে প্রয়াগরাজ চৌকি ছিল, এখন 2:56 বাজে। এখানে 2 মিনিট দাঁড়াবে প্রয়াগরাজ জংশনে। খুব বিশাল বড় এই প্রয়াগরাজ জংশন। আপনারা জানেন এখানে প্রচুর কুম্ভ মেলা হয়েছিল, লক্ষ লক্ষ লোক সারা পৃথিবী থেকে এখানে এসেছিল সেই প্রয়াগরাজ জংশনে। আমরা পৌঁছে গেলাম আমাদের শেষ ইন্টারমিডিয়েট স্টেশন কানপুর সেন্ট্রালে। নমস্কার, সকল দর্শক বন্ধুদের সুপ্রভাত জানাই। আমাদের 12301 হাওড়া নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস ভায়া গয়া এইমাত্র কানপুর স্টেশনে এসে পৌঁছলো। এখানে 5 মিনিট দাঁড়াবে। 4:50 থেকে 4:55 টাইম ছিল, 5:05 এখানে ঢুকে গেছে, 5:10 ছাড়বে। এই কানপুর সেন্ট্রাল থেকে একদম চলে যাবে আমাদের নতুন দিল্লিতে। এই কানপুর আমাদের কলকাতা, তারপর দিল্লি, বোম্বে সবার সঙ্গে কানেকশন আছে। এখানে ইন্ডাস্ট্রিয়াল হাব আছে, এখানে ইন্ডাস্ট্রিয়াল সেক্টর আছে, লেদার ইন্ডাস্ট্রি আছে, টেক্সটাইল ইন্ডাস্ট্রি আছে এবং প্লাস্টিক ইন্ডাস্ট্রির জন্য বিখ্যাত। এবং আপনারা জানেন কানপুরে প্রায় 11,000-এর বেশি বাঙালি এখানে বাস করে। কানপুর খুব সুন্দর সিটি। আর এখানে আইআইটি কানপুর আছে। আপনাদের কানপুর স্টেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো এক্সিকিউটিভ লাউঞ্জ কানপুরে, বিশাল বড় স্টেশন। এখানে 10খানা প্ল্যাটফর্ম আছে। এই দেখুন কানপুর স্টেশনটা, সবাই ঘুমিয়ে আছে। আমাদের এই 12301 হাওড়া নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস 1009 কিলোমিটার অতিক্রম হয়ে গেছে। আর দিল্লি পৌঁছবে আর 440 কিলোমিটার ক্রস করে 1449 কিলোমিটারে দিল্লি পৌঁছে যাবে। ঠিক 5:14তেই ছেড়ে দিল আমাদের এই ট্রেন कानपुर सेंट्रल থেকে। अगरतला हो जाने वाले कुछ समय में प्लेटफॉर्म क्रमांक 6 पर आ रही है। धन्यवाद। লাইনের উপর এই রেল ব্রিজটি খুব পুরনো। দেখুন খিলান দিয়ে তৈরি হয়েছিল তখনকার দিনে। এখন সকাল 6টা বাজে। এইমাত্র পেপার দিয়ে এলো, কমপ্লিমেন্টারি পেপার। এখন সকাল 6টা বাজে, আমাদের চা দিয়ে গেল, গরম জল দিল, তারপর সমস্ত টিকিটগুলো দিল। টিকিট দিয়েছে, দুটো
বিস্কিট দিয়েছে এর মধ্যে। দেখা যাক কেমন চা দিয়েছে, কি বলছি কেমন চা। লিকার চা করেছি চিনি এবং দুধ বাদে, মোটামুটি ঠিকই আছে। কেমন হয়েছে চাটা? ভালো হয়েছে। ভালো হয়েছে তো? তুই ভালো বানিয়েছিস চা। না না, আমার বানানোতে, ওদের চাটা কেমন? চাটা ভালোই। এই যে এখন পয়সা দিয়ে চা নিলাম, 20 টাকা করে চা, মোটামুটি ঠিকই আছে। একটু গরম গরম চা, আর সকালবেলা তো আপনাদের দেখালাম চা খেয়েছি। এখন আমরা চা খাচ্ছি। এই যে মাসি ঘুম থেকে উঠে পড়েছে। আমাদের ট্রেন এখন হিরানগাঁও যাচ্ছে, 1231 কিলোমিটার, 1449 কিলোমিটারের মধ্যে 1231 কিলোমিটার পার হয়ে করে দিয়েছে আমাদের এই হাওড়া রাজধানী এক্সপ্রেস। প্রায় 10 মিনিট লেট করছে। আশা করছি যে শিডিউল টাইম যেটা 10টা 5 মিনিটে আছে সেটাই পৌঁছবো। আর আপনাদের একটা খবর জানাচ্ছি, আমার এটাই প্রথম রাজধানী এক্সপ্রেসে জার্নি। হ্যাঁ, মনে পড়েছে, রাজধানী এক্সপ্রেসে আগে একবার গিয়েছিলাম, সেটা 2014 সালে। তখন আমি ব্যাম্বোভিলায় পোস্টিং ছিলাম। সেটা ছিল 7ই অক্টোবর 2014। হঠাৎ খবর পেয়েছি মা এবং ভাইপোরা, তার বোন, ছোট বোন আমার আছে, সবাই মিলে দিল্লিতে দুর্গাপূজাতে গিয়েছিল। হঠাৎ মা অসুস্থ হয়ে গিয়ে নার্সিংহোমে ভর্তি। তো আমি টিকিট কেটে নিয়েছিলাম, বাবা বললো যা দিল্লিতে যা, তোর মা অসুস্থ। এবার দিল্লি টিকিট কেটেছি, কিন্তু তখন ব্যাম্বোভিলাতে রিপোর্ট দিয়ে দৌড়ে এসে এই ফুড প্লাজাতে একটু খেয়েই আমি প্ল্যাটফর্মে ট্রেন দিয়ে দিয়েছে, ট্রেনে উঠতে যাব, তখনই দুঃসংবাদ এলো মা আর নেই, মা আমাদের ছেড়ে চলে গেল। তখন বাবা বললো না, তুই ট্রেনে চেপে পড়ো, ওখানে সৎকারের সমস্ত কাজগুলো করে আয়। তারপর ট্রেনে চেপেছি, কিন্তু ট্রেনের টিকিট পেয়েছিলাম সম্ভবত এলাহাবাদ পর্যন্ত। তবু আমার ভরসা ছিল আমি দিল্লিতে পৌঁছতেই পারবো। তারপর মাঝপথে তারপর ঠিক হয় না, মায়ের ডেড বডি আমাদের এই কলকাতায় প্লেনে করে নিয়ে আসা হবে এবং ওখান থেকে আমাদের বাগনাপাড়াতে নিয়ে যাওয়া হবে। তারপর আমাকে নেমে যেতে বলা হলো। আমি ধানবাদ স্টেশনে তারপর নেমে পড়েছিলাম। আমার প্রথম রাজধানী এক্সপ্রেসের ওটাই ছিল জার্নি। আর আজকে দ্বিতীয় জার্নি, এই মাসির সঙ্গে যাচ্ছি দিল্লিতে দিদিমাকে দেখবার জন্য। এটা কি ব্রেকফাস্ট হলো? হ্যাঁ, আজকে ব্রেকফাস্টই হবে, এটাই শেষ তো? হ্যাঁ। বাস, ঠিক আছে। এখন সময় 8:45, 8টা বাজতে 15 মিনিট। এইমাত্র আমাদের ব্রেকফাস্ট দিয়ে গেল। আপনাদের দেখাচ্ছি ব্রেকফাস্টে কি কি আছে। এই যে আমাদের, আপনাদের দেখাচ্ছি, প্রথমেই দেখাচ্ছি, এটা হলো অমলেট দিয়েছি। এই যে আপনাদের দেখাচ্ছি, অমলেটের সঙ্গে আলু ভাজা দিয়েছি। আর এখানে দুটো সেকা পাউরুটি দিয়েছে, সেকা পাউরুটি দিয়েছে। আর টি কিট দিয়েছে। আর এখানে বাটার দিয়েছে, আমুল বাটার দিয়েছে, সম্ভবত এই পাউরুটির সঙ্গে মেখে নেওয়ার জন্য। আর একটা টমেটো সস দিয়েছে। এটা হলো সকালবেলার ব্রেকফাস্ট রাজধানী এক্সপ্রেসে। আর এটা হলো একটা ম্যানিয়া গোল্ড ম্যাঙ্গো ড্রিঙ্ক, এটা দিয়েছে। এই হলো আজকের আমাদের সকালবেলার ব্রেকফাস্ট। দেখি কেমন খেয়ে কেমন আপনাদের জানাচ্ছি। দেখি ব্রেডটা কেমন হয়েছে। বাটার দিয়ে মাখাতে হবে, ঠিক আছে। আলু ভাজাটা কেমন হয়েছে? আলু ভাজা ঠিক আছে। আর অমলেট, আপনারা আমাদের অন্যান্য ইউটিউবারদের কাছ থেকেও দেখেছেন, সবসময় ব্রেকফাস্টে এই মেনুই চলছে। কোন হসপিটালে উঠবেন? হসপিটালের নামটা দিল্লি ডেনভার। আপনার স্বামীর ক্যান্সার হয়েছে? হ্যাঁ। কতদিন হয়েছে? 9 মাস ধরুন। শেওড়াফুলি কোথায় থাকেন আপনারা? আমরা থাকি লাহারো। এমনি আর টাটাতে গিয়েছিলেন, টাটা রাখেনি? না এটা না সরকারি, সেন্ট্রাল গভর্নমেন্ট। না না, টাটা রাখেনি। কেন, কি বলছে ওরা?
আর হবে না ট্রিটমেন্ট, মানে ও শেষ পর্যায়ে চলে গেছে বলছে। সেই জন্য ছেড়ে দিয়েছি। হ্যাঁ, ডেট দিয়ে দিয়েছে, আয়ু কত 4 মাস বাঁচবে বলেছে। এবার এখানে ইউটিউব থেকে সার্চ করে স্যারের কাছে দেখাচ্ছি। ইউটিউব দেখে এটা সন্ধান পেয়েছেন হ্যাঁ, হ্যাঁ। এই নার্সিং হোমের হ্যাঁ, হ্যাঁ। দিল্লিতে, হ্যাঁ, হ্যাঁ। সেখানে যাচ্ছেন। ঠিক আছে, যতদিন থাকবে যেন কষ্ট না পায়, তাই তো? হ্যাঁ, হ্যাঁ। আর আপনার একটা ছেলে আছে বললেন, হ্যাঁ, 6 বছরের। হ্যাঁ, 6 বছরের ছেলে। ছেলেকে নিয়ে এখন বাঁচতে হবে। ঠিক আছে, কষ্টের মধ্যেও মনটাকে আনন্দে যতটা খুশি রাখতে হবে। রেল লাইনের নিচে এই ব্রিজটির নাম হলো মিন্টু ব্রিজ। আমার অতি পরিচিত। কর্নার প্লেস থেকে আমরা মিন্টু রোডে এই ব্রিজ ধরেই যেতাম। শিবাজি ব্রিজ যাচ্ছি, এরপরই নিউ দিল্লি স্টেশন, তিলক ব্রিজ। এটা হলো তিলক ব্রিজ। আমাদের ভারতবর্ষের প্রথম প্রাইভেট ট্রেন তেজস এক্সপ্রেস যাচ্ছে। এই যে তেজস রাজধানী এক্সপ্রেস, আপনাদের দেখাচ্ছি তেজস রাজধানী এক্সপ্রেস। আমাদের ট্রেন নিউ দিল্লি স্টেশনে ঢুকছে। আমাদের এখন সময় 10টা বেজে 10, 5 মিনিট লেট করেছি। এইমাত্র নিউ দিল্লি স্টেশনে পৌঁছে গেলাম। এখন 10টা 10 বাজে। এখন আমরা এই সামনে দিয়ে আজমির গেট দিয়ে বেরোবো। আমার সেই মামা ওয়েট করছে। এটা হলো নয়াদিল্লি স্টেশন, আপনাদের দেখাচ্ছি। এই এক্সিট গেট দিয়ে বেরোচ্ছি। बिना टिकट यात्रा करना माना है। এই মুহূর্তে আমরা ভারতের লাইফলাইন ইন্ডিয়ান রেলওয়েজের নিউ দিল্লি স্টেশনের বাইরের ছবি আপনাদের কাছে তুলে ধরছি। এটা হলো নিউ দিল্লি স্টেশন। এখন আমরা নিউ দিল্লি স্টেশনে গেট নাম্বার 10 দিয়ে বেরোলাম। আপনাদের পুরো স্টেশন চত্বরটা দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর স্টেশন চত্বর। এখানে তাপমাত্রা গা পুড়ে যাচ্ছে, এরকম রোদের তাপ লাগছে এই মুহূর্তে। আমরা এখন নিউ দিল্লি স্টেশনের বাইরে বেরিয়ে এসেছি। এখানে আমার বড় মামা আসবে। বড় মামা এলে একসঙ্গে আমরা বেরোবো। গেট নাম্বার 10। মামা কেমন আছেন? ভালো আছেন তো? এটা হলো আমার মামা, বড় মামা। আমরা এখান থেকে একটা ট্যাক্সি করে সিআর পার্কের দিকে রওনা দিলাম। সুপ্রিম কোর্ট, ভারত মণ্ডপম। নিউ দিল্লি স্টেশন থেকে আমাদের মামার বাড়ি চিত্তরঞ্জন পার্কের দূরত্ব 15 কিলোমিটার। সময় নিল আধ ঘন্টা। আমরা পৌঁছে গেছি। এটা হলো আমার মামার বাড়ি। আমার মেজো মামা, রিটায়ার্ড ব্যাংক অফিসার শঙ্কর ভৌমিক।